হ্যালো বন্ধুরা, আজকের টপিক হচ্ছে আমরা একটা গেমিং পিসি বিল্ড করব আন্ডার 30 রেঞ্জের মধ্যে। 30,000-এর মধ্যে একটা গেমিং পিসি বিল্ড করব। তো প্রথমে আমরা নিয়েছি একটা মাদারবোর্ড, গিগাবাইট V250 D2B মাদারবোর্ড নিয়েছি। এটাতে 7th জেনারেশন সাপোর্ট করে। i7 i3 পেন্টিনিয়াম সবারই 7 আর 6 জেনারেশন সাপোর্ট করবে। এটাতে আছে দুটো র্যামের স্লট, DDR4 র্যামের স্লট আছে দুটো, 2400 মেগাওয়াটের সাপোর্ট করবে। গ্রাফিক্স কার্ডের জন্য আছে PCI 16, যদি এক্সটেন্ড করতে চাই তার জন্য আছে, বা পরবর্তীকালে যদি আমরা SSD লাগাতে চাই তার জন্য এক্সটেন্ড করতে পারবো। PCI আছে। এছাড়া আছে 7.1 অডিও জ্যাক, 7.1 সারাউন্ডিং অডিও জ্যাক আছে, ইথারনেট পোর্ট আছে, USB 3.1 সাপোর্টেড, আর আছে USB 2.1, DVI পোর্ট, VGI পোর্ট। এর সাথে আমরা দেখতে পাচ্ছি হার্ড ডিস্ক পোর্ট, ছটা হার্ড ডিস্ক আমরা ইউজ করতে পারবো। তো এটার এখন মার্কেট প্রাইস হচ্ছে 7,500 মতো। যদিও লকডাউনের জন্য সব জিনিসের দামটা অনেকটা হাই, এটা আগে অনেক কম রেঞ্জে অ্যাভেলেবেল ছিল, এখন মার্কেট প্রাইস অনেকটাই হাই। তো এরপরে আমরা যেটা ইউজ করছি সেটা হচ্ছে এর সাথে i3 7 জেনারেশন ইউজ করছি। i3 7 জেনারেশন ইউজ করছি, 3.90 গিগাহার্টে, খুব সুন্দর কাজ করবে, ওয়ার্ক করবে, স্মুথলি রান করবে। এর সাথে আমরা ইউজ করছি কর্সিয়ারের DDR4 2400 মেগাওয়াটের গেমিং র্যাম, এটাও মার্কেট প্রাইস প্রায় 4,000 মতো পড়ে যাচ্ছে। এর সাথে আমরা গেম মিডিয়াম বা লো রেঞ্জের গেম রান করানোর জন্য ইউজ করছি জোটাকের 730, এটা 2GB ভেরিয়েন্টে। এর সাথে এটার আছে DDR5 2GB ভেরিয়েন্টে, DirectX 12 সাপোর্টেড আছে। এর সাথে আমরা ইউজ করছি SMPSটা আমরা নিচ্ছি হচ্ছে থার্মালটেকের 450 ওয়াটের। এটাও মোটামুটি গ্রাফিক্স কার্ড পাওয়ার সাপ্লাই ঠিক নিয়ে নেবে, কোনো অসুবিধা হবে না, পাওয়ারের দিক দিয়ে কোনো অসুবিধা হবে না। এরপর আমরা যেটা ইউজ করছি 500GB হার্ড ডিস্ক, ইউজ করছি 500GB, আমি 10 বার ইউজ করছি। তো হার্ড ডিস্কটা পড়ে যাবে 1650-2000-এর মধ্যে হার্ড ডিস্কটা হয়ে যাবে। এরপরে আমরা ইউজ করছি যেটা গেমিং ক্যাবিনেট, আমি তো এটা ইউজ করছি। মোটামুটি 8GB লাইট সময় সব কিছু দিয়েছে, স্লট দিয়েছে, স্লট আছে। তো আপনারা SMPSটা পেয়ে যাবেন মোটামুটি পেয়ে যাবেন 3,000-এর কাছাকাছি। আর গ্রাফিক্স কার্ডটা পড়ে যাচ্ছে আপনার 6,000-এর মতন পড়ে যাচ্ছে। আর সাথে যদি আপনি গেমিং ক্যাবিনেট মোটামুটি আপনি ওই 2-2,500 টাকার মধ্যেই পেয়ে যাবেন। চলুন এবার দেখা যাক কীভাবে বিল্ডটা করা যায়, কীভাবে আমরা সব বিল্ড করি। চলুন, প্রথমে আমরা সিপিইউটাকে নিলাম, সিপিইউটা নিয়ে খুব কেয়ারফুলি এই যে
এই যে অ্যারোটা দেখতে পাচ্ছেন এখানে, এই যে অ্যারোটা, এই অ্যারোটার সঙ্গে আমরা এই অ্যারোটা দেখতে পাচ্ছেন, একদম কোনায় যে অ্যারোটা আছে, গোল্ডেন কালারের কোনায় একটা যে অ্যারোটা আছে, ওই অ্যারোটার সঙ্গে আমরা মাদারবোর্ডের যে এইখানে একটা অ্যারো আছে, দেখুন ভালো করে দেখুন, দেখতে হবে এই অ্যারোটা মিলিয়ে দেবো মানে এইভাবে খুব কেয়ারফুলি আমরা এটাকে বসিয়ে দেবো। বসিয়ে দেওয়ার পরে এটাকে এবারে র্যামটাকে আমরা ইউজ করতে, এই যে এটা দেখতে পাচ্ছেন, এই যে এটার সঙ্গে এটা মিলিয়ে দিতে হবে, খুব কেয়ারফুলি করতে হবে, সাবধানে করে প্রেস করতে হবে। একটা খাট করে আওয়াজ হচ্ছে, মানে এটা বসে গেল, লেগে গেল, এটা লেগে গেল। যদিও আমি আর একটা র্যাম স্লট ইউজ করছি 8 জিবির, এরপরে আমরা এটাকে হিটসিং বা থার্মাল পেস্টটা এখানে লাগিয়ে দেবো, বেশি না, খুব অল্প করে। না, এটুকুই না, বেশি লাগবে না আমাদের। আমি আমার পুরনো হিটসিং ছিল সেটা ইউজ করছি, এটুকুই হয়ে না, বেশি লাগবে না। হ্যাঁ, এরপর আমরা কী করছি, আমি একটা কুলার ইউজ করছি, এই যে মাদারবোর্ডের যে এই যে হোলগুলো আছে, এই হোলগুলো, এই যে 4টে হোল আছে, 4টে হোলের মধ্যে আমাদের এইগুলো কেয়ারফুলি লাগাতে হবে, টাকাগুলো করলে হবে না, খুবই কেয়ারফুলি করতে হবে। লাগানোর পরে এটাকে আস্তে করে প্রেস করবো, আমরা আস্তে করে প্রেস করে দেবো, এগুলোকে চারদিকে আস্তে করে প্রেস করবো। প্রেস করার পরে এগুলোকে লক করে দেবো। লক করে দেবো। আমাদের কুলার লেগে গেছে, লাগিয়ে দিয়েছি, লাগিয়ে দেওয়ার পর ঠিক এইভাবে দেখতে লাগছে, এই যে
দেখাচ্ছে। এবার হচ্ছে ফ্যানের কুলারের যে ফ্যানের যে এটা জ্যাকটা আমরা এইখানে একটা ফ্যানের যে স্লট আছে এখানে একটা জ্যাক আছে, এই যে ফোকাস নিচ্ছে না। এইখানে ফ্যানের জ্যাকের মধ্যে আমরা কেয়ারফুলি রেখে দিলাম। এবার আমরা মাদারবোর্ডটাকে ক্যাবিনেটের সাথে ফিটিংস করব। ক্যাবিনেটটাকে উল্টে দিলাম, উল্টে দেওয়ার পর এবার যখন আমরা ক্যাবিনেট কিনতে যাই, প্রত্যেকটা ক্যাবিনেটের সাথে আমাদের এই স্ক্রুগুলো দেয়। এগুলোকে কি করব আমরা, এই যে ক্যাবিনেটের মাঝখানে এইগুলো হোল দেখতে পাচ্ছি, এই হোলগুলোতে আমরা এগুলোকে লাগিয়ে দেবো। এবারে মাদারবোর্ডের এটাকে আমরা আস্তে আস্তে করে কেয়ারফুলি এই জ্যাকগুলো এইখানে আমরা লাগানোর পরে ঠিক এইভাবে দেখতে পাচ্ছে। এবার আমরা কী করবো, স্ক্রু দিয়ে এগুলোকে লাগাবো, স্ক্রু দিয়ে টাইট করে দেবো, মাদারবোর্ডটাকে সেট করে দিলাম পিসি ক্যাবিনেটের সাথে। এইভাবে লাগছে, এই যে সেট করে দিয়েছি। এবার আমরা গ্রাফিক্স কার্ডকে লাগাবো। গ্রাফিক্স কার্ডের এই যে PCI 16 পোর্টটা মাদারবোর্ডের PCI 16 পোর্টের সাথে 16 পোর্টের সাথে লাগিয়ে দেবো। করে আবার সেই মানে ওটা লেগে গেছে। এবার বাইরে থেকে
এক্সকাভেটর এটাকে আমরা স্ক্রু দিয়ে এই যে এক্সকাভেটর এক্সকাভেটর এটাকে আমরা স্ক্রু দিয়ে টাইট করে দেবো। কাজ কমপ্লিট। এবার আমরা কী করবো, আমাদের পেজটাকে পিসের সাথে ঠিক করবো। পেজটাকে পিস হচ্ছে বাইরে পাওয়ার যে কানেকশন হচ্ছে একটা, ওটাকে বাইরের দিকে করে দেবো এইভাবে। দিয়ে এই চারটে জায়গায় স্ক্রু দিয়ে টাইট করবো। আর ফ্যানের হচ্ছে সিম্পলের ফ্যানটাই উপর দিকে থাকবে। আর এটাকে তারের যে এত গ্যাঞ্জাম যাকে বলে, সেগুলোকে ক্লিয়ার করার জন্য আমরা কী করবো, এসেন্সিয়াল যে এই ওয়্যারগুলোকে আমরা ঠিক বাইরে বার করে দেবো। বাইরের দিকে সব বাইরে বার করে দেবো। এবার এইভাবে আমাদের এসএমপিএস লেগে গেছে, ওয়্যারগুলোকে বাইরে বার করে দিয়েছি। আমাদের এসএমপিএস লেগে গেছে। এসএমপিএসটাকে আমরা লাগিয়ে দিয়েছি। ওয়্যারগুলো বাইরে বার করে দিয়েছি। এবার কানেকশন করার পালা। ফার্স্টে এটাকে এর সাথে জয়েন করব খুব কেয়ারফুলি। হয়ে গেল। এটা সামনে হচ্ছে পাওয়ার ইউএসবির জন্য, ওটা এইখানে এই স্লটটা ইউএসবি 3.0-তে লাগিয়ে দিলাম। এগুলো পাওয়ার এলইডি এইসব সুইচ। এটা পাওয়ার এলইডি এইখানে লাগিয়ে দিলাম। এটা পাওয়ার এলইডি, এটা হার্ড ডিস্ক এলইডি। পাওয়ার এলইডি প্লাস এখানে লাগালাম পজিটিভ, পাওয়ার এলইডি নেগেটিভ। নেগেটিভটা ঠিক ওর পাশেই লাগালাম। এবার পাওয়ার সুইচটা এখানে লাগালাম। পাওয়ার সুইচটা ওইখানে লাগালাম। রিসেট সুইচটা ঠিক ওর নিচে লাগালাম। ঠিক ওর নিচে লাগালাম। এটা হার্ড ডিস্ক এলইডিটা এখানে
সব কানেকশন হয়ে গেল। হয়ে যাওয়ার পরে আরেকটা কানেকশন আছে, পাওয়ার তো মেন কানেকশন, এটা আমরা এইখানে লাগাবো। আমাদের কানেকশন অলমোস্ট ডান। এবার হার্ড ডিস্কের কানেকশনটা করবো আমরা। হার্ড ডিস্কের কানেকশনটা করবো। হার্ড ডিস্কের কানেকশনের জন্য ফার্স্টে আমরা এসএমপিএসের যে এই লাইনটা নিয়ে হার্ড ডিস্কের এইখানে এই পোর্টে লাগাবো। এই পোর্টে লাগাবো। এবার আরেকটা লাইন হচ্ছে এইখানে লাগালাম। এখানে লাগালাম, এখান থেকে নিয়ে এই পোর্টটা লাগিয়ে দিলাম। আমাদের হার্ড ডিস্কের কানেকশন ডান। এবারে আমরা কানেকশন করব হচ্ছে ডিভিডি ড্রাইভেরও এরকম সেম, কিছু আলাদা নেই। যেরকম হার্ড ডিস্কে করলাম সেইভাবেই করবো সব কিছু। কানেকশন সেটার জ্যাকটা, শাটা কেবলের জ্যাকটা লাগিয়ে দিলাম। আমাদের পিসি বিল্ড কমপ্লিট। এবার চেক করে দেখব কেমন ওয়ার্ক করে। তার আগে এখানে যে সিপিইউ যে ফ্যানের যে আছে, ফ্যানের কানেকশনগুলো যেরকম আছে সেরকমভাবে করে নেব। সিপিইউর কানেকশন এমন কিছু, সিপিইউর ফ্যানের কানেকশন, আরজিবি লাইটের কানেকশন, এটার সাথে আমরা এই এসএমপিএসের যে এই জ্যাকটা, এটাকে কানেক্ট করে দেবো। এইভাবে যতগুলো আছে সিপিইউর ফ্যান বা লাইট এইভাবে আমরা কানেক্ট করে দেবো একে অপরের সাথে। এইভাবে কানেক্ট করে দেবো। আমাদের অ্যাসেম্বল তৈরি ডান হয়ে গেছে। এবার এটাকে আমরা কিভাবে অফ করছি সেটা এখন দেখা। পাওয়ার সুইচের সাথে এসএমপিএসের সাথে পাওয়ার কানেক্ট করে দিলাম। আমি এখন ভিজিএ বোর্ড ইউজ করছি। পাওয়ার বাটন প্রেস করছি। ও ফাইন ওয়ার্ক, খুব সুন্দর ওয়ার্ক করছে।
দেখতেও খুব সুন্দর লাগছে, ডিসেন্ট। তো আমার HDMI পোর্টে দেওয়া আছে, সোর্স চেঞ্জ করতে হবে। পিসি সোর্সে নিয়ে গেলাম। ওপেন হয়ে গেছে আমার পিসি। এটাতে আমি উইন্ডোজ 8.1 রান করছি, লেটেস্ট ভার্সন 2004-এর, যেটা লেটেস্ট ভার্সন 2004 ওটা এখন নিউ আপডেট এসছে, ওটাই এখন ইউজ করছি। কম্পিউটারে ফার ক্রাই 5 স্মুথলি রান করে। আলট্রা এইচডিতে 4K-তে চলে না যদিও, মিডিয়ামে রান করে যায় ঠিকঠাক, কোনো অসুবিধা হয় না। পারফরমেন্স খারাপ না, পারফরমেন্স খারাপ হচ্ছে, 3.8990 গিগাহার্টজে দিচ্ছে পারফরমেন্স, খুব সুন্দর। তো কম রেঞ্জে বাজেট পিসির জন্য এই সেটআপটা এনাফ, আমার মনে হয় এই সেটআপটা এনাফ। থ্যাংক ইউ। যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে, লাইক করুন, সাবস্ক্রাইব করুন, কমেন্ট করুন, আর কোনো প্রবলেম হলে নিচে কমেন্টে জানান, আমি ঠিক রিপ্লাই দিয়ে দেবো।